আমরা এই ট্রেনে যাত্রা করতে চলেছি, যার একটা ফার্স্ট ক্লাস টিকিটের দাম হচ্ছে পুরো 1000 টাকা। তারই সাথে একটা 250 টাকা দামের স্লিপার কোচেও ট্রাভেল করব, আর একটা 100 টাকা দামের জেনারেল কোচেও। আজকে আমরা জেনারেল থেকে শুরু করে ফার্স্ট ক্লাস ট্রেনে ট্রাভেল করব, আর দেখব কোন ট্রাভেল এক্সপিরিয়েন্সটা বেস্ট হয়। আমি শুরু করব সব থেকে সস্তা 10 টাকার টিকিট থেকে। তাই আমি 10 টাকার টিকিট কেটে নেব লোকাল ট্রেনে চাপার জন্য। টিকিটটা পেয়ে নিয়েছি বন্ধুরা। সকালের সময় বলে সিট পেয়ে নিয়েছি বন্ধুরা। এই দেখো একটা লোহার সিট, এই টিকিটে আছে একটা লোহার সিট, মাথার উপরে একটা ফ্যান, কিছু সরকারি ও বেসরকারি পোস্টার। ট্রেন পুরো ফাঁকা, ট্রেন ফাঁকা আছে বলে আমি যে কোনো সিটে গিয়ে বসতে পারি। আমি এখানেও বসতে পারি, আমি এখানেও বসতে পারি। একটা বড় টিভি ভাই, আমি ভাবতেও পারিনি লোকাল ট্রেনে আমি এত বড় টিভি দেখতে পাবো। এত বড় টিভি বন্ধুরা আমার বাড়িতেও নেই। অ্যাডভার্টাইজমেন্ট চলছে, অ্যাডভার্টাইজমেন্ট না চলে যদি কোনো সিনেমা কিংবা কোনো ক্রিকেট ম্যাচ চলতো তাহলে ভালোই হতো। भाई साहब कुछ ज़्यादा नहीं हो गया? সে স্টেশন আসতে আসতে ট্রেনটা পুরো ফাঁকা হয়ে গেল। 10 টাকার টিকিটে এত সুন্দর, আমি এত কমফোর্টেবল একটা জার্নি পেলাম। চলো এবার তোমাদেরকে নিয়ে যাওয়া যাক জেনারেল কোচে। জেনারেল কোচে চাপার জন্য 100 টাকা দামের দুটো টিকিট কেটে নেব। তাই আমি দেরি না করে টিকিট কাউন্টার থেকে নিয়ে নিলাম দুটো টিকিট। আমি চাপতে চলেছি ভাই জেনারেল কোচে। এই দেখুন, দেখে কত ভিড়, চাপতে পারবো কিনা জানি না ভাই। অনেক এক্সাইটেড চাপার জন্য। ভিড় দেখুন, শুধু ভিড়টুকুন দেখাচ্ছি। এই দেখুন ভিড়। ভাই কত ভিড় দেখুন, চাপতে পারবো কি পারবো না জানি না। আমি এখনও চাপতেই পারিনি, ট্রেনও খুলে যাবে মনে হচ্ছে। শেষ পর্যন্ত অনেক কষ্টে চাপলাম জেনারেল কোচে। ভিড়ের কারণে সিট পাওয়া তো অনেক দূরের কথা, দাঁড়াবার মতো জায়গাটুকুন পেলাম এই অনেক বড় কথা। আগে যাওয়ার একটুকুও জায়গা নেই বন্ধুরা। জেনারেল কোচে যাওয়ার পরে আমি এই গেটের পাশে খাড়ো হওয়ার জায়গাটুকু পেয়েছি। আগে ঠাসাঠাসি লোকে ভর্তি হয়ে আছে ভাই, পা রাখারও জায়গা নেই, এত ভিড় আছে আগে। বন্ধুরা তোমরা যদি জেনারেল কোচে সিট পেয়ে যাও তাহলে সেটা তোমাদের ভাগ্য, আর বাই চান্স যদি সিট না পাও তো দাঁড়িয়ে যেতে হবে আমাদের মতো। এই আমরা সবাই দুঃখিত, আমিও দুঃখিত আছি, কিন্তু কিছু করার নেই। যতক্ষণ থেকে আসছি আর এখন আমি নামতে চলেছি, বাস আর কিছুক্ষণ আছে আমার নামতে, 1 থেকে 2 মিনিট লাগবে। ফাইনালি বন্ধুরা আমার জেনারেল কোচের জার্নিটা শেষ হলো। আর তোমাদেরকে দেখে কি মনে হয়, এটা আনকমফোর্টেবল ছিল? ভাই যমরাজের হাত থেকে বেঁচে এসেছি আমি। এত ভিড় ছিল, নিঃশ্বাস নেওয়ার জায়গাটুকু ছিল না ওখানে। চলো এবার দেখা যাক এর থেকে 2.5 গুণ বেশি টাকা দিয়ে টিকিট কাটলে জার্নিটা ঠিক কতটা কমফোর্টেবল হয়। তাই আমি চেপে পড়লাম একটা এক্সপ্রেস ট্রেনের স্লিপার কোচে, যেটা বাইরে থেকে দেখতে জেনারেল কোচের মতো হলেও ভেতর থেকে দেখতে ঠিকঠাকই আছে। দেখতে তো ভাই একটু একটু জেনারেল কোচের মতোই লাগছে, শুধু এখানে আছে 3 ধরনের সিট আর 5 ধরনের নাম। যেমন এটা হচ্ছে আপার বার্থ, এটা হচ্ছে মিডল বার্থ, এটা হচ্ছে লোয়ার বার্থ, এটা হচ্ছে সাইড আপার বার্থ, আর এটা হচ্ছে সাইড লোয়ার বার্থ। মানে এখানে আমি বসতেও পারি, আর যদি বসে বসে বোর হয়ে যায় তাহলে এই সিটটাকে আনবক্স করে আমি ঘুমোতেও পারি। অনেক লম্বা সিট, পা রাখার মতো হয়ে গেছে। আমি নামছি ভাই, আমি পারবো না সকালবেলায় ঘুমোতে। এখানে লাইট আছে, 3টি ফ্যান আছে, আর একটা আয়নাও আছে। এটাকে মন ভাঙা আয়না বলতে পারি, কেননা দেখি আমার মন ভেঙে গেল ভাই। সত্যি বলছি, মুখের যে একনে ডার্ক স্পটগুলো আছে কত সাফ সাফ দেখতে পাওয়া যাচ্ছে। কিছুটা সুইচ, ভাই সুইচগুলো কাম করছে, আর একটা চার্জের সকেট, একটা এমার্জেন্সি চেন যেটা টানলেই ট্রেন থেমে যায়, কিন্তু এখন এটা ট্রেনে চেক করার কোনো প্রশ্নই নেই, কারণ ট্রেনটা এমনিতেই দাঁড়িয়ে আছে। ভাই বেসিনও আছে, বেসিনটা হ্যাঁ চলছে, অনেক শক্ত ভাই। এখানেও একটা আয়না আছে। জেনারেলের মতো স্লিপার কোচেও বাথরুম নিয়ে অনেক সমস্যা থাকে, দেখা যাক এই জায়গাটা সেটা দেখতে পাওয়া যাচ্ছে কিনা। এখানে ইন্ডিয়ান টয়লেট আর ওয়েস্টার্ন টয়লেট দুটোই আছে। ভাই অনেক সাহস করে আমি বাথরুম খুলতে যাচ্ছি। লাইটটা ভাই বেশ চকচকে আছে। এটা হচ্ছে ইন্টেরিয়ার, এই দেখুন। এখানে একটি বেসিনও আছে, হ্যাঁ এটি ঠিকঠাক কাজ করছে। একটা বড় আয়নাও আছে। তাহলে চলো দেখা যাক এর থেকে 4 গুণ বেশি দামে ট্রেনে বসে কেমন লাগে। তাই আমি চেপে গেলাম এসি ফার্স্ট ক্লাস কোচে।
কাঁচের গেটটা খুলে আমি প্রবেশ করলাম কোচের ভেতর। এখানকার এনভায়রনমেন্টটা বেশ ভালোই ছিল। सुबह सुबह भाई तुम लोग 2 मेगापिक्सल का कैमरा ऑन करके একটু ভেতরে যাওয়ার পরে আমি বুঝতে পারলাম আমি ভুল করে ভুল কোচে উঠে পড়েছি। তাই আমি এদিক ওদিক না তাকিয়ে সামনের গেট দিয়ে সোজা বের হয়ে গেলাম। তারপর আমি চলে গেলাম আমার ফার্স্ট ক্লাস কোচে। অনেক টানাটানি করার পরেও এই কাঁচের দরজা খুলছিল না। আমাকে একজন বলল, সুইচটা টেপো, দেখো দরজা খুলে যাবে। প্রবেশ করার পরেই আমার চোখ পড়লো এই বড় বড় উইন্ডোগুলোর দিকে। এত বড় উইন্ডো সাধারণ ট্রেনে দেখা যায় না। মাথার ওপরেও উইন্ডো ছিল, যেটাকে এখানে স্কাইলাইট বলা হয়। আর ইন্টেরিয়ারটা দেখতেও বেশ দারুণ ছিল, মানে সব মিলিয়ে ফাটাফাটি। তাই আমিও আমার সিটে বসে গেলাম। ও ভাই, এটা তো দারুণ, অনেক বেশি আরামদায়ক। পা রাখার জন্য আনলিমিটেড জায়গা আছে। এখানে আছে একটা পার্সোনাল বটল হোল্ডার, সিটের পেছনে একটা পকেটের মতো জায়গা। কিসের জন্য এটা আমি বুঝতে পারলাম না, তাই আমার ডায়েরিটাকে রেখে মন সন্তুষ্ট করলাম। জীবনে প্রথমবার আমি ফার্স্ট ক্লাস ট্রেনে ট্রাভেল করছি। আর এখানকার এনভায়রনমেন্টটা দেখুন, কত শান্ত এনভায়রনমেন্ট। এখানে কথা বলার মতো শুধু আমি একাই আছি, কারণ আমি ইউটিউবার। আর বাকি এখানে সবাই চুপচাপ বসে আছে, সব নিজের নিজের কাজে ব্যস্ত। বাইরের দৃশ্যটা দেখতে দার্জিলিং থেকে কম নয়, তাই আমি নিজের সিট ছেড়ে অন্যের সিটে চলে গেলাম। চলে এলো আমার বিকেলের খাবার, দেখা যাক কী কী পাচ্ছি। প্যাকেটের বাইরে মিল্ক কেক লেখা আছে, কিন্তু জানি না ভিতরে ঠিক কী আছে। প্যাকেটটা আনবক্স করে দেখলাম এক প্যাকেট মিষ্টি। প্যাকেটের সঙ্গে আমি এটাও পেলাম, আমার ঠিক জানা নাই কি এটা। এই মিষ্টিটার নাম কি আমি ঠিক বলতে পারলাম না। ট্রেনে আমি যতই খাবার খেয়েছি, নিঃসন্দেহে এটাই সব থেকে বেশি সেরা। এটাই শেষ নয়, আমি আরও কিছু পেয়েছি। একটা সিঙ্গারা ঠান্ডা হয়ে গেছে, আর একটা ডাল কুচুরি, এটাও ঠান্ডা হয়ে গেছে। প্যাকেটের ভেতরে দেখতে পাচ্ছ আমি কিছুটা টমেটো কেচাপও পেয়েছি। কেচাপ লাগিয়ে খেয়ে নিলাম। কিন্তু এগুলো ফ্রি নয়, আলাদা করে টাকা দিতে হবে এগুলোর জন্য। এই কোচে দুটো জিনিস আমি খুঁজে পেলাম, যেটা এখন পর্যন্ত লুকিয়েছিল। ঠিক এই জায়গাটাই লুকিয়ে আছে ফোল্ডিং ট্রে। ভাই, পুরো খাবারটা আমি জাঙে রেখে খেলাম, আর পুরো খাবার কমপ্লিট হওয়ার পরে এই ট্রেটা আমি খুঁজে পাচ্ছি। আমার ট্রেটা একটু ভাঙা, কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ খাবারটা আমি অলরেডি খেয়ে নিয়েছি। ভাই, ফার্স্ট ক্লাসে কেউ কারোর সঙ্গে কথা বলে না। এই যে আমার পাশে আমার কাকু ঘুমিয়ে আছে, সেও আমার সঙ্গে একটা কথাও বলে না ভাই, ঘুমিয়েই আছে। অনেক দূর থেকে আসছি আমরা, কিন্তু একটা মুখ থেকে শব্দ নেই। সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। এখানে সবাই ম্যাকবুক খুলে বসে আছে ভাই। আমি গরিব ভাই, একটা মাইক আর একটা ক্যামেরা নিয়ে আমি ভিডিও বানাচ্ছি, বাকি সবাই এখানে ব্যস্ত ভাই। আমি ফার্স্ট ক্লাস ট্রেনের বাথরুমে পৌঁছে গেছি। আমার সাথে ট্রেনে যতজন যাত্রা করছে তারা বেশিরভাগ সময় নিজের সিটেই বসে আছে। এই বাথরুমটা আগেরটার থেকে খুব বেশি আলাদা নয়, কিন্তু কিছু কিছু চেঞ্জেস দেখতে পেলাম। যেমন এখানে হ্যান্ড ওয়াশ রাখা আছে, হাত ধোয়ার জন্য সাবানও রাখা আছে। এ দুটো জিনিস কী কাজে লাগে আমি এখনও বুঝতেই পারলাম না। জেট স্প্রে আর চেনে বাঁধা মগ দুটোই রাখা আছে এখানে। জেট স্প্রেটা চেক করলাম, বেশ ভালোই কাজ করছে। এখানে টয়লেট পেপারও রাখা আছে। টয়লেট পেপার? ভারতে টয়লেট পেপার কে ব্যবহার করে?